নমস্কার বন্ধুরা, আমি পল্লব আপনাদের বন্ধু। আর আপনারা দেখছেন বার্ডস ব্রিডিং অ্যান্ড লটস মোর। আশা করি আপনারা সবাই ঠিকঠাক আছেন আর আপনাদের পাখিদেরও ঠিকঠাক যত্ন নিচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো পাখিদের মাল্টিভিটামিন নিয়ে। তো মাল্টিভিটামিন হিসেবে কি কি ব্যবহার করতে পারেন আপনারা, বা আমি দীর্ঘদিন কি ব্যবহার করে আসছি, তাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমার পাখির কী ধরনের প্রোগ্রেস চলছিল আর তা তো আপনাদের দেখিয়েছি। যদি না দেখে থাকেন তো উপরে আমি আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। তো কী ধরনের ভিটামিন, অর্থাৎ কী ভিটামিন আমি ব্যবহার করি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট রইল, অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দিন আর পাশে থাকা বেল আইকনটিকেও দাবিয়ে দেবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার পিসি বা অ্যান্ড্রয়েড ফোনে সরাসরি পৌঁছে যায়। তো দেখে নিই ভিটামিনটা কী। বন্ধুরা, আমি যে ভিটামিন নিয়ে কথা বলছিলাম সেটা হলো এটি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি। এর নাম হলো রেকোভিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে রেকোভিট। তো বন্ধুরা, এটায় কি কি ভিটামিন রয়েছে দেখুন, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটায় মূলত ভিটামিন রয়েছে ভিটামিন A, D3, ভিটামিন E, C এবং B12। এগুলো সবই পাখিদের শরীরে অপরিহার্য ভিটামিন। তো বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করতে হয় তারও এখানে ডাইরেকশান দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই এটা দেখে নিন। তো এছাড়াও আরও ভিটামিন রয়েছে, আমার কাছে এই মুহূর্তে নেই, তো আপনাদের দেখাতে পারছি না। এর ছাড়াও আপনারা ভাইমিরালও ব্যবহার করতে পারেন, ওটিও খুব ভালো ভিটামিন। তো বন্ধুরা, এটা আমি যেভাবে ব্যবহার করি সেটা হলো সপ্তাহে একদিন, অর্থাৎ মাসে 4 দিন আমি এটাকে ব্যবহার করি। জলের সঙ্গে কিভাবে এটাকে আমি কত পরিমাণে ব্যবহার করি তাই আজকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিটামিনটা ব্যবহার করার জন্য আমি এরকম ধরনের একটা 1 লিটারের জলের বোতল নিয়েছি। তো আপনারা যে কোনো ধরনের 1 লিটারের জলের বোতল সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি দেখানোর জন্য, সুবিধার জন্য এটা নিয়ে নিয়েছি। তো এছাড়া এরকম একটা ml মাপার জন্য আমি এই ধরনের একটা ক্যাপ এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি যেটা করি সেটা হলো, আপনারা এই ধরনের ড্রপারও ব্যবহার করতে পারেন। তো আমি যেটা করি, এখান থেকে এটাকে আমি ঢেলে নেব। এটা আমি 4 ml এর মতো এখানে ভিটামিনটা ঢেলে নিয়েছি। তো এবার আমি এই জলের বোতলে এটা ঢেলে দেব এবং তারপর এটিতে জল দিয়ে দেব। তারপর আমি এই যে আমার ড্রিঙ্কার এবং জলের বাটিগুলোকে ধুয়ে রেখেছি, তারপর আমি এগুলোকে একে একে ঢেলে দেব। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। বন্ধুরা, আমি এখন সব জল ঢেলে নিয়েছি, সবাইকে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত পাখিকেই এই জল দিয়েছি। তো সবাই কত সুন্দর খেতে শুরু করে দিয়েছে, আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন। তো অনেক সময় হয় কি বন্ধুরা, যে কোনো ধরনের ওষুধ দেওয়া জল পাখিরা খেতে চায় না। সেক্ষেত্রে আপনারা করবেন কি, বিকালে জলের, আগের দিন বিকেলে জলের জায়গা বের করে নেবেন এবং পরের দিন সকালে ওষুধ দেওয়ার যে জল, সেই জল ব্যবহার করবেন। তাহলে আপনার পাখি টেস্টার জন্য খেয়ে নেবে এবং ওদের ঠিকঠাক কাজ হবে। তো দেখতে পাচ্ছেন সমস্ত পাখি আমার খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে আমি আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।